তাকে আমি ঠিক ভালোবাসিনি। আমি তাকে প্রাণ ভরে চেয়েছিলাম। তার ছায়া, তার গন্ধ, এমনকি তার চুপ করে থাকা সবটুকুই আমার প্রার্থনা ছিল। সে ছিল আমার বন্ধু। মেঘলা, কলেজের প্রথম দিন থেকে ওর দিকে তাকিয়ে মনে হয়েছিল এই মেয়েটার সঙ্গেই বাকি জীবন কাটাতে চাই আমি। কিন্তু সেটা ওকে বলা হয়নি কোনো দিন। প্রতিদিন ওর পাশে বসতাম, চুপচাপ থাকতাম। ও গল্প করতো, আমি শুনতাম। ওর হাসি আমার সকাল হতো, ওর কাঁদা মুখ আমার রাতের ঘুম কেড়ে নিত। আমি ভাবতাম, আজ না হয় কাল বলেই দেব, একদিন না একদিন বলতেই হবে আমি ভালোবাসি তোকে। কিন্তু সেই একদিনটা আর কোনোদিন আসেনি। একদিন সন্ধ্যায় কলেজ থেকে ফেরার পথে হঠাৎ মেঘলা বলল, তুই কি জানিস, মা আমাকে একটা ছেলে দেখাতে চাইছে, বিয়ে, তুই কিছু বলবি না? আমি এসেছিলাম। মেঘলা দেখিনি আমার হাসির পিছনে কতটা কান্না লুকিয়েছিল। আমি বললাম, তুই সুখে থাক, সেটাই চাই আমি। সেই রাতে আমি বিছানায় ঘুমোতে পারিনি। মনে হচ্ছিল আমার বুকের ভিতর কেউ একটা ছুরি চালাচ্ছে। বারবার নিঃশব্দে কাঁদছিলাম আর নিজেকে বলছিলাম, সোহম, তুই তো বলিসনি তোকে ভালোবাসি, তাহলে কিসের অধিকার নিয়ে কষ্ট পাচ্ছিস? দুদিন পর ফোন এলো মেঘলার। ওর গলা ভাঙা কণ্ঠে আতঙ্ক, সোহম, আমি পালিয়ে যেতে চাই। তুই যদি বলিস আমি বিয়েটা করব না, তুই নিয়ে যা আমায়। আমি স্তব্ধ, মনের ভেতর ঝড় চলছে। আমার ভেতরের ভালোবাসা চিৎকার করে বলছিল, হ্যাঁ, নিয়ে যা ওকে। তুই তো সেই মানুষ যে সারা জীবন ওকে চেয়েছিস। কিন্তু আমার মুখ বলল, না মেঘলা, তোর মা, তোর পরিবার, তারা যদি কষ্ট পায়, সেই সুখ দিয়ে আমি তোকে ভালোবাসতে পারবো না। ও কিছুক্ষণ চুপ, তারপর ফোনটা কেটে গেল। দিন পেরিয়ে গেল। আজ ওর বিয়ে, আমি গেলাম না, তবুও দূর থেকে দেখতে গিয়েছিলাম। এক হাতে একটা শুকনো গোলাপ আর চোখে একগুচ্ছ স্মৃতি নিয়ে। ও লাল শাড়ি পরে দাঁড়িয়েছিল সাজানো এক জীবনের মুখোমুখি। হাত ধরল আরেকজন, আর আমি পিছনে ফিরে চলে এলাম, হাজারটা না বলা কথা বুকের মধ্যে নিয়ে। আজ অনেক বছর কেটে গেছে। আমি এখন একটা শহরে থাকি, ব্যস্ত জীবনের মধ্যে। কাজ, দায়িত্ব, সংসার সবকিছু আছে, শুধু সেই মেঘলা নেই। কিন্তু মাঝে মাঝে হঠাৎ ফোনে পুরনো কোনো গান বেজে ওঠে। তোমার নাম লিখেছি মেঘের আঁকাবাঁকা পাতায়, আর আমি চুপ করে জানালার দিকে তাকিয়ে থাকি। ওকে দেখি না, শুধু অনুভব করি। কিছু ভালোবাসা থাকে যার কোনো শর্ত থাকে না। তোমার সঙ্গে জীবন কাটানো না হলেও তোমার মুখে হাসি দেখার চাওয়াটা সত্যিই তো ভালোবাসা ছিল। শেষ পর্যন্ত মেঘলা সুখেই আছে, এই শহরের অন্য কোথাও কারো স্ত্রী হয়ে। আর আমি একজন ব্যর্থ প্রেমিক হয়ে উঠিনি। আমি একজন সফল ভালোবাসার মানুষ, কারণ আমি তাকে পেয়েছিলাম যখন ভালোবাসা ছিল, শুধু সময়টা ছিল না। তাকে ভুলিনি, কারণ ভালোবাসা ভুলে যাওয়া যায় না। ভালোবাসা শেষ হয় না, সেটা শুধু নিঃশব্দে বেঁচে থাকে। একটা নাম, একটা হাসি,
আর একটা গন্ধ হয়ে